বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো আছেন। সিএটি টিভির আজকে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আর লাইভে সরাসরি না আসে আর পারলাম না, কারণ আমার চ্যানেলে সবচাইতে বেশি কমেন্ট এখন আসছে আপনাদের, সেটি হলো বি পজিটিভ ভোল্টেজ নিয়ে রয়েছে অনেক সমস্যা। আগে আলোচনা করছিলাম যদিও, তবে আজকে এ টু জেড আলোচনা করব আরও নতুন নতুন সমস্যা। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আর একটি অনুরোধ, এত কষ্টের পরও কিন্তু আপনাদের কাছে ভিডিও দিয়ে যাচ্ছি, প্রতিদিন আপলোড করছি ভিডিও। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন এবং বেশি বেশি উৎসাহ দেবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো বন্ধুরা চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আশা করি আমার ভিডিওটির সাথেই থাকবেন, ধৈর্যহারা হয়ে যাবেন না, এ টু জেড ভিডিওটি দেখার চেষ্টা করুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সামনে সিএটি টিভি রয়েছে এবং সার্কিটও রয়েছে। তো আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো আমাদের পাওয়ার সেকশন থেকেও এই সমস্যাটি হয়ে থাকে। সেটি হলো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের বি পজিটিভ 110-এর যে রেজিস্ট্যান্স হয়ে যে আমাদের ভোল্টেজটা এখানে 110 ভোল্ট যায়, কিন্তু এর পাশাপাশি দেখেন এখানে পিরিন ধরে আসলেই একদম পিছনের দিকে 2-3টে রেজিস্ট্যান্স থাকে। মূলত এই ভ্যালুগুলো নষ্ট হয়ে গেলে অতিরিক্ত এখানে ভ্যালু আসে। অনেক সময় দেখা যায় ভোল্টেজ কমে যায়, বেড়ে যায়, এরকম সমস্যা হয়। তবে এই সমস্যাগুলো বেশিরভাগই কিন্তু সৃষ্টি হয় বন্ধুরা আমাদের পাওয়ার সেকশন থেকে অথবা অটোকাপলার থেকে। পাওয়ার সেকশন থেকে অনেকেই আমাকে কমেন্ট করছিলেন, তো এটি সমাধান করতে পারেন না। পাওয়ার সেকশন থেকে যদি জেনারেট খারাপ হয়ে যায় বন্ধুরা, সেক্ষেত্রে আপনার ভোল্টেজ কিন্তু আপ ডাউন করতে পারে, এক জায়গায় ভোল্টেজটি থাকবে না। এই জন্য আমাদের প্রথম পাওয়ার সেকশনটি দেখতে হবে এবং এখানে অটোকাপলারের সামনে 18-15 ট্রানজিস্টর আছে এবং জেনার ডায়েট আছে, এগুলো দেখতে হবে। এখন ডিজিটাল মিটার দিয়ে আমাদের দেখতে হবে যে আসলে জেনার ডায়েট মাপার কিছু নিয়ম রয়েছে। তো অনেক সময় দেখা যায় জেনার ডায়েটের ভ্যালু নষ্ট হয়ে যায়, মান নষ্ট হয়ে যায়। জেনার ডায়েট সার্কিটে থাকা অবস্থায় কীভাবে মাপবেন এটি আজকে আপনাদেরকে দেখাই দেবো। কত কি মান উঠলে বুঝবেন এটা ভালো না খারাপ। চলুন তাহলে আজকে এখন মিটার নিয়ে আপনাদেরকে একটু দেখাই। তার আগে বন্ধুরা বলে নিই, আমাদের জেনার ডায়েট কিন্তু পাওয়ার সেকশনে রয়েছে, এগুলোই মূলত জেনার ডায়েট। তো এটা আমাদের 2.6 ভোল্ট এবং 4.2 ভোল্ট বিভিন্ন ডায়েট রয়েছে এবং অটোকাপলারের সামনে মূলত এখানে 18-15 ট্রানজিস্টর সহ এবং এই কেটার ডায়েট। তো এগুলো মূলত সার্কিটে থাকা অবস্থায় কীভাবে মাপতে হয় এই মাপটা দেখাবো। আর কীরকম মাপ দেখলে বুঝবেন এটি আসলে খারাপ। মূলত বি পজিটিভ ভোল্টেজে কিন্তু এই জেনার ডায়েটের জন্যই আমাদের কিন্তু বেশিরভাগ এই সমস্যাগুলো দেখা যায়। ভোল্টেজ বসে যায় এবং ভোল্টেজ আপ ডাউন করে, এজন্য আমাদের ছবি কাঁপায় এবং ছবি কিন্তু অ্যাকুরেট থাকে না। তো বন্ধু এটাই আজকে মূলত লক্ষ্য, আর এটি সম্পূর্ণ আজকে আলোচনা করে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন মিটারটি আনলাম। তো মিটারটাই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওমসে কিন্তু রেখে দিয়েছি। মিটার নিয়ে আমি এর আগেও ক্লাস দিয়েছিলাম, তো পার্ট 1টা আপনারা দেখে আসবেন মিটার কীভাবে ব্যবহার করতে হয়। এবং এই মিটারগুলো অনেকেই কিনবেন, আর এই মিটারগুলো অনেক ভালো, কারণ এখানে ভুল হলে অনেক সময় দেখা যায় ডিসির জায়গায় এসি দিলে অনেক সময় দেখা গেছে অন্য মিটারগুলো পুড়ে যায়, কিন্তু এটা অটো করা আছে, এটা ভালো কিনবেন। আর এটা দিয়ে রেজিস্ট্যান্স মাপা যায় খুব সহজেই। যাই হোক বন্ধুরা, এটা নিয়ে বিস্তারিত ক্লাস থাকবে, প্রতিদিন ধৈর্য ধরে ভিডিওটি দেখেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে ওমসে আমরা সিলেক্ট করে রেখেছি এবং আমরা দেখেন 2টি লুক এখন আমরা এক জায়গায় করব। এক জায়গায় করলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মান 0 হয়ে যায় এবং এখানে আমরা কন্টিনিউটি মুটেও রাখতে পারি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই একই জায়গায় করলে আমাদের কিন্তু এখানে বিপ সাউন্ড দিবে। তো ভিউয়ার্স এখন এখানে অনেক রকমের ডায়েট আছে, এগুলো আপনারা প্রথমে চেক করে দেখবেন। দেখেন আমাদের মানটা কীরকম আসে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি কিন্তু ডায়েট আছে। তো আমরা দেখতে পাচ্ছেন আমাদের মান কিন্তু 0.614। এখানে আমরা এটা ধরলাম। এখন দেখেন আমরা একটু উল্টেই দেখব। তো উল্টানোর পর আমাদের কিন্তু কোনো মান আসবে না, একদিকে মান আসবে একদিকে মান আসবে না। যদি দেখেন এখানে এক জায়গায় মান আসছে আপনাদের 100 থেকে মনে করেন 700 পর্যন্ত মান আসছে, তাহলে বুঝতে হবে যে আমাদের জেনার ডায়েটটি ভালো আছে। এবার উল্টনের পরও যদি এখানে মান শো করে তাহলেও বুঝতে হবে ভালো আছে। কিন্তু যদি আপনারা দেখেন যে এখানে 700-র উপরে মানে 1000 মানও উঠে যায় অথবা এর বেশি, অথবা 0 মান আসে, তাহলে বুঝতে হবে আমাদের এই জেনার ডায়েটটির ভ্যালু নষ্ট হয়ে গেছে। যদি আমাদের এখানে জেনার ডায়েট যদি একটাও খারাপ থাকে, তাহলে আমাদের বি পজিটিভে অনেক রকমের সমস্যার সৃষ্টি হবে। ভোল্টেজ আসবে না, ভোল্টেজ অনেক সময় দেখা হাই হয়ে যাবে, ভোল্টেজ কমে যাবে, অনেক আপ ডাউন করবে, এই সমস্যাগুলো কিন্তু হয়েই থাকে। আর তখনই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করেন বারবার যে এখানে বি পজিটিভ ভোল্টেজ পাচ্ছেন না, অনেক সময় কম, আবার অনেক সময় দেখা গেছে ভোল্টেজ ভেরিয়েবল দিয়ে কমালো, অনেক সময় কমে না। এই জন্য আমাদের এখানে রেজিস্ট্যান্স আছে, এখানে বি পজিটিভের এই দেখেন পাশে এসেই এখানে পিরিন ধরে পিছনে আসলে এখানে কিন্তু রেজিস্ট্যান্স আছে, মূলত রেজিস্ট্যান্সের ভ্যালুটাও নষ্ট হয়ে যায়। তো অনেক সময় দেখা রেজিস্ট্যান্স কেটে যায়, আবার অনেক সময় দেখা যাচ্ছে ভ্যালু নষ্ট হয়ে যায়। মূলত এখানে জেনার ডায়েটের ভ্যালু নষ্ট হয়ে গেলে কিন্তু আমাদের এরকম ভোল্টেজ সমস্যা হয়। এবার দেখেন আমাদের এখানে আরও একটি জেনার ডায়েট আছে। তো এখানেও কিন্তু আমাদের একই মান আসবে এবং উল্টনের পরে কিন্তু কোনো মান আসবে না। যদি উল্টনের পরে কোনো মান আসে তাহলে বুঝতে হবে এটা খারাপ। তো বন্ধুরা এখানে মূলত অটোকাপলার থাকে এবং দেখেন এখানে কিন্তু 18-15 ট্রানজিস্টর থাকে।
তো 18 ট্রানজিস্টর এটা যদি আমাদের খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের এই বি পজিটিভ ভোল্টেজের সমস্যা হবেই। এরপর দেখেন এর পাশে একটি জেনার ডায়েট আছে, তো এটা মনে করেন অনেক সময় দেখে 4.2 ভোল্টের মতো থাকে। তো মূলত অটোকাপলার যদি সমস্যা হয় তাহলে বি পজিটিভ ভোল্টেজ আমাদের অনেক রকমের হাই দেখাবে, আপ ডাউন করতে পারে, এবং ট্রানজিস্টর সমস্যা থাকলেও কিন্তু আমার অনেক সময় দেখা যাচ্ছে হাই লো দেখাবে। এবং এখানে জেনার ডায়েট আছে, এই জেনার ডায়েটের সমস্যা থাকলেও কিন্তু আমাদের এই সমস্যাটি হয়। অনেক সময় দেখা গেছে এখানে দেখেন কিছু রেজিস্ট্যান্স একসাথে করা আছে, তো 1K 2K এবং 33K রেজিস্ট্যান্সে বিভিন্ন রেজিস্ট্যান্স থাকে, এগুলো যদি ভ্যালু নষ্ট হয়ে যায় বি পজিটিভের সমস্যা হতে পারে। এবং এখানে একটি ভেরিয়েবল আছে, অনেক সময় এটি মান নষ্ট হয়ে যায়, সেই কারণে আমাদের কিন্তু বি পজিটিভ ভোল্টেজ অনেক হাই হয়ে যায়, এই কারণে কিন্তু আমাদের আউটপুট নষ্ট হয়ে যায়। এবং এই অনেক সময় দেখা গেছে ফ্লাইব্যাক এবং ট্রানজিস্টর শর্ট হলে এই ভোল্টেজটি বসে। তো মূলত এই ফ্লাইব্যাক ট্রানজিস্টর ছেড়ে দেওয়ার পর রেজিস্ট্যান্স, তারপরে এই সমস্যা যদি আপনারা দেখেন তাহলে বিশেষ করে এখানে আপনারা এই কটা কম্পোনেন্ট দেখবেন এবং এখানে জেনার ডায়েট দেখবেন। অনেকে আমাকে বারবার কমেন্ট করেন যে ভাইজান আমাদের পাওয়ার সেকশন থেকে ওকে হচ্ছে না, ভোল্টেজ এই সেকেন্ডারিতে আসছে না, তো আসছে কিন্তু খুব কম এবং বারে কমে, এগুলো মূলত এই সমস্যার জন্য হয়। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন এক ভিডিওতে। আর বেশি বেশি কমেন্ট করবেন, এবং যারা মিটারের কাজ বোঝে না, এই মিটার নিয়ে অনেক ভিডিও দিয়েছি এবং সামনে আরও দিব, তো সেগুলো দেখে আসবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।